আজ আমাদের বড্ড আনন্দের দিন। চৌধুরী পরিবার আবার তার পুরনো ছন্দে ফিরে এসেছে, কি বলো তোমরা? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই খুশিকে মকে পেয়ে তুমি একটা গান গেয়ে শোনাও না আমাদের। হ্যাঁ মা, অব্র ঠিকই তো বলেছে, একটা গান হয়ে যাক। কি আর গান শোনাবো, আস্তে আস্তে সব যেন কেমন। রাঙা মা, ওরকম করে বলো না। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে গানটা তুমি খুব ভালো করো, ওই গানটা দিয়ে শুরু করো। আচ্ছা বেশ, আমি না হয় গাইবো, কিন্তু তোমরা সবাই? রাঙামা, চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে থাকো একদম। আজকে কেউ না কেউ কিছু না কিছু করবেই। আর হ্যাঁ, আমি তো আছি। আজকের অনুষ্ঠানের সঞ্চালক, কলকাতার 1 নম্বর অ্যাঙ্কার হয়ে যাক গান। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা, তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। আরে ঝিলমিল, কোথায় ছিলি রে এতক্ষণ? কত ভালো গান হচ্ছিল। তুমি হঠাৎ উঠে এলে কেন? তুমি যাও না, বসেছিলে, গান শোনো না, সবার মাঝে উঠে এলে কেন? তুই? আরে আমার একটা ছোট কাজ আছে, আমি সেটা করে আসছি। যাও না। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় রে, ফুলের বনে যার পাশে যায় তারেই লাগে ভালো, ও রজনী গন্ধা, তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। আমার গ্রেট ডার্লিং এর গ্র্যান্ড পারফরমেন্সের জন্য তালিয়া। আরে এখনো কি গলা ডার্লিং এর? হ্যাঁ, তুমি তো ভালো ভালো সিঙ্গারদের ছুটি করে দিতে পারো গো। একদম ঠিক, আজকে রাঙামার মনের খুশিটা গান হয়ে গলা দিয়ে বেরিয়ে এসেছে। এটাই আমাদের পরিবারের স্পিরিট, কি বল দাদা? একদম ঠিক কথা বলেছিস নিখিল। কতদিন পর যেন মনটা একটু হালকা লাগছে। আচ্ছা, তোমরা কিন্তু সবাই রাঙামার শর্তটা ভুলে যাচ্ছ। কি শর্ত? এই যে রাঙামা বলেছিল এটাকে কন্টিনিউ করতে হবে, মানে আবার কাউকে গাইতে হবে, তাহলে এর পরে কে? হ্যাঁ হ্যাঁ, এবার নেক্সট নে। হ্যাঁ, আমরা কোনো ইন্টারভাল চাই না। এই যে নাম্বার 1 অ্যাঙ্কার, চলো ও ও বাকিটা হোস্ট কর। হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি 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 ভুলে গেছিলাম। আচ্ছা, এবার তাহলে আমাদের সামনে গান পরিবেশন করবে জেঠুমণি। হ্যাঁ জেঠুমণি, মানে বাবা। বাবা এসো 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 এসো। আর এই পারফরমেন্সের পর আমার গান আর পরে করবো, পরে। হ্যাঁ, কোনো কথা শুনবো না। এখানে দাঁড়াও, বাস শুরু করো। হ্যাঁ হ্যাঁ, দাদাই বরং শুরু করুন। কিন্তু দাদা একা নন, দাদার সঙ্গে সঙ্গ দেবে দিদি ভাই। বড় মা চলে এসো। উঠে পড়ো। চলো চলো চলো। না, আবার আমাকে কেন? আমার গলাটা ঠিক নেই বাবা। আরে গলা ঠিক হতে হবে না, ডুয়েট করবে তো, বোঝা যাবে না, ওভারল্যাপ করে যাবে। গাও গাও না। শুরু শুরু করো শুরু করো। আজ আর না করো না বড় বৌমা, আজ তো গান গলা দিয়ে নয়, একেবারে প্রাণের মধ্যে থেকে বেরিয়ে আসবে। নাও শুরু করো। ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, হে মন বলা কামন অজানা রাভানে, চঞ্চল পাখা মেলে ধরো, নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
চাঁদের আখরে ওই আকাশের গায়ে যেন পালক লেখনি তব প্রেমের কবিতা লিখে যায়। সুদূর পিয়াসী পাখা কাঁপে থর থর, হেমন বলা কামন অজানা রাহানে চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। ব্রেভো ব্রেভো। কাকে খুঁজছিস? না, আমি ঝিলমিলকে দেখছি না কোথাও। ঘরে আছে মেবি। ঘরে এখন কি করছে? মেয়েটা এই সময় ঘরে যে কি করছে? তোদের আর কোনো চিন্তা নেই সোনা। এই তো দেখ না, তোদের মা তোদের জন্য এত এত টাকা জমিয়ে রেখেছে। তোদের ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। দেখবি তোদের মা ঠিক তোদের বিদেশে পাঠাবে, অনেক অনেক পড়াশোনা শেখাবে, তোরা অনেক বড় হবি, অনেক বড় হবি। তুমি এখানে? অভ্র, তুমি এখানে? আরে বাবা, নিচে তোমাকে সবাই খুঁজছে, তুমি এখানে কি করছো বলো তো? ও, নিচে সবাই আমাকে খুঁজছে আর তুমি খুঁজছো না? যা বাবা, তাহলে আমি এখানে কি করতে এলাম এখন? সিরিয়াসলি না অভ্র, কনককে দেখো, ছোট মা সবাই সবকিছু ফিরে পেল, আর আমি সেই ভিখারি রয়ে গেলাম। মানে কি বলছো তুমি? এই যে আনন্দ করছে সবাই, একটা খুশির মুহূর্ত, তুমি এগুলো নিয়ে খুশি নাও? ব্রো, একটা সত্যি কথা বলবে আমাকে? তুমি আমাকে খুব ঘেন্না করো, তাই না? হঠাৎ এসব কথা বলার মানেটা কি ঝিলমিল? প্লিজ উত্তর দাও, সত্যি করে বলো না। তোমার চোখে কেন আমি সেই ভালোবাসার ছবি দেখতে পাই না? কেন গো, কেন তুমি সারাক্ষণ আমার থেকে দূরে দূরে থাকো? আমি না ঠিক বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো, সিরিয়াসলি। বিশ্বাস করো অভ্র, এখনো আজও আমি তোমাকে ভালোবাসি, জাস্ট তোমাকে ভালোবাসি। সারাক্ষণ শুধু তোমার চিন্তা, আমার বাচ্চাদের ভবিষ্যতের কথা আমাকে জাস্ট কুড়ে কুড়ে খায়। প্লিজ অভ্র, প্লিজ আমাকে তুমি কোনোদিনও ভুল বুঝছো না। ঝিলমিল, এই ঝিলমিল, আরে তুমি আমার ওয়াইফ, তোমাকে যদি আমি কষ্ট দিই আমিও ইকুয়ালি কষ্ট পাই। তবু কি অভ্র, কি হলো? আমাকে বিশ্বাস করতে পারো না, তাই তো? বিশ্বাস করতে চাই, আমি প্রত্যেক মুহূর্তে তোমাকে বিশ্বাস করতে চাই, কিন্তু তোমাকে এতবার বিশ্বাস করে আমি ঠকেছি না, যার জন্য আমার বিশ্বাসের জায়গাটা বারবার নড়ে যায়। আমি কি করব বলো? আমি জানি অভ্র, একদিন তুমি আমাকে বুঝতে পারবে। হ্যাঁ, আমার ইচ্ছে, আমার শখ, আমার ভালো লাগা, আমার ভালোবাসা সবটা তুমি চিনতে পারবে। আর দেখবে অভ্র, সেদিন আমি জানি তোমার কোনো আক্ষেপ থাকবে না আমাকে নিয়ে। তুমি দেখে নিয়ে মিলিয়ে নিও আমার কথা। আমিও সেই দিনটার অপেক্ষায় থাকবো ঝিলমিল, সিরিয়াসলি। আর আমারও এটা বিশ্বাস যে একদিন তুমি বৌরানীর মতন এবারে সবাইকে, সবার কথা ভাববে, আমার বিশ্বাস।